বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবির্ভাব বহুদিন হলো কোন ফাগুনে ছিনু আমি তব ভরসায় এলে তুমি ঘন বরসায় আজি উত্তাল তুমুল ছন্দে আজি নবঘন বিপুল মন্ত্রে আমার পরাণে যে গান বাজবে সে গান তোমার করসায় আজি জল ভর বরসায় দূরে একদিন দেখেছিনো তব কাঞ্চন আবরণ নব চম্পক আবরণ কাছে এলে যাবে হেরি অভিনব ঘোর কণ্ঠ নীল গুণ তব চলো চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ কোথা চম্পক আবরণ সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল। নুয়ে নুয়ে যেতে ফুলোদল শুনেছিনু যেন মৃদুরিনিঝিনি ঘিনো কোটি ঘেরি বাজে কিনকিনি পেয়েছিনু যেন ছায়া পথে যেতে তব নিঃশ্বাস পরিমল ছুঁয়ে যেতে যাবে আজি আজই আসিয়াছ ভুবন ভরিয়া গগনে ছড়ায়ে এলো চুল চরণে জড়ায় বনফুল ঢেকেছে আমার তোমার ছায় সঘন সজল বিশাল মায়ায় আকুল করেছ শ্যাম সমারহে হৃদয়ে সাগর উপকূল চরণে জড়ায়ে বনফুল ফাগুনে আমি বন ফুল বনে বসে গেঁথেছি নু যত হার সে নাহে তোমার উপহার যেথা চলিয়াছ সেথা পিছে পিছে তব গান তব আপনি ধনিছে বাজাতে শেখে নি সে গানের সুর এ ছোটো বা বিনার ক্ষীণতায় এ হয় তোমার উপহার কে জানিত সেই ক্ষণিকা মূলতি দূরে করি দিবে বড় মিলাবে চপল দরশন। কে জানি তো এত দিবে লাজ তোমার যোগ্য করি না সাজ বাসর ঘরের দুয়ারে করালে পূজার অর্ঘ বিরচন একই রূপে দিলে দর্শন ক্ষমা কর তবে ক্ষমা কর মোর আয়োজনহীন পরমাদ ক্ষমা কর যত অপরাধ এই ক্ষণিকের পাতার কুঠিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে এই বেতসের বাঁশিতে পড়ুক তব নয়নের পরসাদ ক্ষমা কর তব অপরাধ আসো নাই তুমি নব ফাল গুনে ছিনো জবে তব ভরসায় এসো এসো ভরা বরসায় এসো গগনে আঁচল লুটিয়া গো সকল স্বপন ছুটিয়ে এ পরাণ ভরি যে গানে বাজাবে সে গানে তোমার করসায় আজ জল ভরা বড় সায় এই কবিতাটি বিশ্বকবি লিখেছিলেন শিলাই দহই দশই আষাঢ় তেরোশো সাত সালে